এবার আমাদের আহ্লাদিদের আমরা মঞ্চে পাবো। চলে ও বাবা বলতে বলতে চলে এসছে আহ্লাদিরা। এ তো সেই মোটামুটি নাম বলার আগেই চলে এসছে, সব আহ্লাদিরা চলে এসছে। ওরা শোনাবে রবি ঠাকুর ও আমরা। এবার আবার একটা কবিতা কোলাজ ওদের, এবং যাদের কবিতা আছে, কবি রামচন্দ্র পাল, কবি দেবব্রত দত্ত এবং কবি নির্মল করণ, অর্থাৎ দুজন কবি কিন্তু আজ আমাদের সামনে দর্শক আসনেই রয়েছেন। এবং এটা ওদের কাছে একটা আনন্দ, আমরা তো ছোটবেলায় সেভাবে পাইনি, একদম কবির সামনে তার কবিতা শোনা। রবি ঠাকুর ও আমরা, এবং এর সঙ্গেও কিন্তু নৃত্য পরিবেশনায় পরে রয়েছেন পূবালী দত্ত। তাহলে ছোটরা, আহ্লাদিরা কি বলে দেখি? না, মুখগুলো দেখে মনে হচ্ছে নামকরণ সার্থক হয়েছে। শুনি আহ্লাদিরা কি বলে আজকে। পঁচিশে বৈশাখ এলেই মায়ের হারমোনিয়ামে রবি ঠাকুরের গান। বাবা বলেন, প্রণাম করো, ইনি বিশ্বকবি। দিদির নাচের স্কুলে রবীন্দ্র জয়ন্তী পালন। এসব দেখে মনে প্রশ্ন জাগে, রবি ঠাকুর কে? আচ্ছা বলতে পারো, রবি ঠাকুর কোথায় থাকে? রবি ঠাকুর কোথায় থাকে প্রশ্ন করি মাকে। মা বলল, ছোট্ট নদীর চলার বাঁকে বাঁকে। বাবা বলল, বক্সিগঞ্জের পদ্মাপাড়ের হাট, চাঁদের আলোয় ভাসতে থাকা তেপান্তরের মাঠ। ছড়িয়ে আছেন তিনি প্রতি স্বপ্ন দেখা চোখে, আলো ছায়া আসা যাবার মেঘের সূর্যালোকে। যা কিছু সৎ এবং ভালো, যা কিছু সুন্দর, তারই মধ্যে বসত করে সেই সদাগর। মা বলে, শোন, তোরই চলা তোরই কথা বলা, হাসেন আমার রবি ঠাকুর মুখখানি ঝলমলায়। ঋতু আসে, মাস চলে যায়, এবং প্রতিদিনই রবি ঠাকুর নতুন, তাকে নতুন করে চিনি। তাই সমস্ত লেখায়, কথায়, কবিতার গানে রবি ঠাকুর ছড়িয়ে আছে সবখানি সবখানি। 1861 সালে জোড়াসাঁকোয় জন্ম হয় তার। সেদিন ঠাকুর বাড়িতে এক নতুন আলো জ্বলে উঠল, ধ্বনি উঠল জয়ধ্বনি। রবি এসেছে, আমাদের রবি। রবি ঠাকুরও জন্মেছিলেন সেকেলে কলকাতায়। শহর জুড়ে ছ্যাঁকড়া গাড়ি তখন পাড়ায় পাড়ায়। কলকাতারই জোড়াসাঁকোয়ে উঠল ধ্বনি শাঁখে 1268 সালের 25শে বৈশাখে। 1861 সেদিন 7ই মে, রবির ছটায় বিশ্বভুবন উঠল ভোরে যে। ঠাকুর বাড়ির উঠোন জুড়ে বাজলো খুশির সুর, জন্ম নিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুরের ও সারদা দেবী 15টি সন্তানের মধ্যে রবীন্দ্রনাথ ছিলেন চতুর্দশ। রবীন্দ্রনাথের জন্মের সময় দেবেন্দ্রনাথের বয়স ছিল 45 বছর। রবির 4 জ্যেষ্ঠ সহোদরের প্রভাব রবির জীবনে সব থেকে বেশি ছিল। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর, হেমেন্দ্রনাথ ঠাকুর এবং যতীন্দ্রনাথ ঠাকুর। মায়ের নাম সারদা দেবী, বাবা দেবেন্দ্রনাথ। ছোট থেকেই লেখাপড়ায় কাটছিল দিন রাত। না ছিল ট্রাম, না ছিল বাস, না ছিল গ্যাস বাতি। বদ্ধ ঘরেই বালক কবির নীরব মাতামাতি। বৃত্তগণের সজাগ নজর,
বাঁধলো রবির গতি, ঘরের থেকে বাইরে যাওয়া পায় না অনুমতি। বারান্দাতে ছোট্ট রবি বসে টুলের উপর, ছড়ি হাতেই মাস্টারিটা করতো রেলিংগুলোর। ঠাকুর বাড়ির শিশুদের দিন কাটে ঝি চাকরদের হেফাজতে। মা সারদা দেবী এই বৃহৎ সংসারের কর্ত্রী। সারাটা দিন মন দিতে হয় সংসারের কাজে। কর্তা থাকেন বিদেশে, ভৃত্য মহলে শিশুদের দিন কাটে অযত্নে অনাদরে। ছোট থেকে সব বিষয়ে ভীষণই চৌকস। মায়ের ভাষা বাংলা ভাষায় 10-এর মধ্যে 10। বাংলার স্যার নীলকমল, মাথায় রাখেন হাত। অঘোর বাবু ইংরেজি আর বিজ্ঞান সীতানাথ। রবির মন তখন থেকে সব পেয়েছি দেশে, স্বপ্নগুলো উড়ান দিয়ে নীল আকাশে মেশে। সারাটা দিন লিখে লিখে থামে না তার রেশ, স্বপ্নে ভেসে বেড়ায় শুধু সোনার বাংলাদেশ। পড়াশোনা চলতে থাকলো ঘরেই, কিন্তু বড় ছেলের স্কুলে যেতে দেখে বালক রবি কান্না জুড়লেন। মাধব পণ্ডিত এক চর কষিয়ে বললেন, এখন স্কুলে যাওয়ার জন্য যেমন কাঁদছো, না যাওয়ার জন্য এর চেয়ে অনেক বেশি কাঁদতে হবে। ঠিক তাই হলো। স্কুলে যাওয়ার ইচ্ছা ক্রমশ কমতে লাগলো। বাঁধা ধরা শিক্ষার মধ্যে তাকে বাঁধা গেল না। শুরু হলো ঘরে পড়াশোনার ব্যবস্থা। অবশেষে লেখাপড়া শেখাবার নানান ব্যবস্থা ব্যর্থ হওয়ায় 17 বছর বয়স হলে ঠিক হলো রবি ঠাকুর বিলেত যাবেন। রবি ঠাকুর বিলেত যাবেন যখন হলেন রাজি, আদব কায়দা শেখার সাথে শিখলেন ইংরাজি। শেখার জন্য মনটা তখন আর বসে নেই ঘরে, বিশ্ব থেকে মণিমাণিক আনেন চলন করে। বছর দেড়েক বিলেত থেকে ফিরে এলেন দেশে, দেশ বিদেশে সুরের তালিম চলল ভালোবেসে। গান লিখে সুর দিতেন না তো, সুরটি আগে করে সেই সুরেতে বসিয়ে কথা গান হতো তারপরে। ড্রয়িং স্যারের আঁকার খাতায় তোমায় রোজ দেখি, তোমার লেখা কবিতা গানে কল্পনার ছবি আঁকি। বিলেত থেকে ফিরে রবির নতুন রূপ দেখে ঠাকুরবাড়িতে সবাই খুশি, তার প্রতিভা দেখে মুগ্ধ সকলে। তোমার ছবি আঁকা সহজ, একটি দুটি রেখায়, মুখটি তোমার ফুটে ওঠে ড্রয়িং খাতার পাতায়। ঢেউ খেলানো সাদা চুল আর মুনি ঋষির দাড়ি, তোমার বুঝি শরৎকালের মেঘের দেশে বাড়ি। গাছ আঁকি তাও তোমার মতো, ফুল আঁকি সেও তুমি। তোমার গল্পে কাব্যে আঁকা আমার জন্মভূমি। আকাশ ভরা এত আলো, সূর্য চন্দ্র তারা, ঢেউয়ের এত নদী, আপন বেগে পাগল পাড়া। বৃষ্টি পড়ে পাতায় পাতায়, বৃষ্টি টাপুর টুপুর, সেই ছবিও তোমার আঁকা। তোমার রবি ঠাকুর, তোমার ছবি আঁকতে গিয়ে খাতায় আছে ঝুঁকে। তোমার ছবি আঁকা আমার বাংলা মায়ের বুকে। গাছের পাতায় বৃষ্টির ফোঁটায়, হাওয়ার গানে চারিদিক জুড়ে কেবলই রবি ঠাকুর।
বাইরের আকাশে মেঘের মধ্যেও যেন তোমার ছবি, বইয়ের পাতায় তোমার লেখা কবিতায় আমার ছড়া শেখার প্রথম পরিচয়। বয়স তখন 7 কি 8, প্রথম হাতে পেলাম তোমার সহজ পাঠ। সেই বছরই দেখা পেলাম, বয়স হয়তো 8, বানান করে পড়ছি প্রথম তোমার সহজ পাঠ। আঁকা বাঁকা ছোট্ট নদী, কুমোর পাড়ার গাড়ি, নৌকো যাচ্ছে ঘাট ছাড়িয়ে, ফিরছি একা বাড়ি। রাজপুত্র যাচ্ছ কোথায়? রাজকন্যার খোঁজে, আবছায়া মন কত কি সব আবোল তাবোল বোঝে। পথের মধ্যে ঝড় বৃষ্টি, ধরতে দানুর ভয়, আলো ছায়ার মনের মধ্যে কি যেন কি হয়। চলতে চলতে ফুরোই না আর তেপান্তরের মাঠ, নতুন করে পড়ছি আবার তোমার সহজ পাঠ। ছন্দে সুরে প্রাণের তুফান, বাংলা ভাষার জিত, দুইটি দেশের পরম পাওয়া জাতীয় সঙ্গীত। জনগণ মন এবং আমার সোনার বাংলা রচনা করলেন কবি, দুই দেশের অমূল্য সম্পদ দিলেন উপহার। সবার কথায় সবার মনে প্রাণের মধ্যে আছেন কবি, আছেন ঘরের কোণে কোণে। বৈশাখ মাস এলেই যেমন আকাশ বাতাস জুড়ে রবি ঠাকুর ছড়িয়ে থাকেন, তেমনই ছড়িয়ে থাকেন আমাদের অন্তরে। সারাটা মাস আকাশ জুড়ে ঝরছে বাড়িধারা, মন হয়ে যায় উদাসী এক বিষণ্ণ এক তারা। সারাটা মাস রবি ঠাকুর আকুল বাঁশির সুরে, ব্যাকুল হয়ে ছন্দে বাসে সবাই হৃদয়ে জুড়ে। সারাটা মাস গান কবিতা স্বপ্ন রাশি রাশি, মুষল্লারায় কুশলাসুখ বাজুক সুরে বাঁশি। সারাটা মাস রবি ঠাকুর তাকে নিয়েই ভাবব, বৃষ্টি ফোঁটা সুর হয়ে যাক মেঘটা মহাকাব্য। রবি ঠাকুর আজও দেখি নিত্য নতুন কাজে, ছড়িয়ে আছে এ নতুন প্রজন্মের মাঝে। রবি ঠাকুর আজও আমার বাতাসে নিঃশ্বাসে, জোড়াসাঁকোর সামনে গেলে অশ্রু জলে মন ভার হয়ে আসে। সে যে বিশ্বকবির জন্মস্থান, প্রাণের জোড়াসাঁকো। ওঠে খুকু ঘুম থেকে, মা নাড়ছে ঘরের কড়া, মঞ্চে উঠে বলবে সে যে সহজ পাঠের ছড়া। সুর বেঁধেছে তান পুরাটা দিদির হাতে ধরা, আলো আমার আলো গো আলো ভুবন ভরা। নেই পাঠে মন আজকে সবাই ছাতিম তলায় ছোটে, শ্বেত করো বীজ বীজ চামেলি আপন মনে ফোটে। বলছে কানে বাউরি বাতাস কবির ছবি আঁকো, মন উদাসী দিচ্ছি হাঁটা প্রাণের জোড়া সাঁকো। আমরা এখন ছোট্ট খুবই চিনছি রবীন্দ্রনাথ, প্রতিদিনের বইয়ের ভাঁজে তিনি মেলান হাত। গানের সুরে কানে রাখি তার শেখানো বাণী, অদৃশ্য তার পরশখানি দিচ্ছে হাতছানি। রবি ঠাকুর আর আমাদের এই ছিল গল্প সার, এবার তবে বিদায় নেব, সঙ্গে নমস্কার। নমস্কার, আমি ঋদ্বিকা। নমস্কার, আমি অগ্নিব। নমস্কার, আমি সানবিকা।
নমস্কার, আমি অনংসা। নমস্কার, আমি অভিশ্রী। নমস্কার, আমি সম্ভুতা। নমস্কার, আমি অনিকা। নমস্কার, আমি অহনা। নমস্কার, আমি অস্মিতা। আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত। আমরা নূতন যৌবনের দূত, আমরা বেড়া ভাঙে, আমরা শোক বনের রাঙা নেশায় রাঙে। আমরা বেড়া ভাঙে, আমরা শোক বনের রাঙা নেশায় রাঙে। ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দি, আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত। আমরা নূতন যৌবনের দূত, আমরা করি ভুল অগাধ জলে, ঝাঁপ দিয়ে জুঝিয়ে পাই কুল। আমরা করি ভুল, আমরা করি ভুল অগাধ জলে, ঝাঁপ দিয়ে জুঝিয়ে পাই কুল। আমরা করি ভুল, যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে, যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে। আমরা প্রস্তুত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত।